হ্যালো গাইস, ওয়েলকাম টু রুবি ব্লগস। সো গাইস, আজকের ভিডিওটা তো জুতের হইতেছে না। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। মানে অত একটা রিয়াকশন লাগে না। বাড়ির বুকুল দেয় ঘুরতাইছি, অবাই ফিরি এক রাস্তা দিয়ে 2-3 পাক মারলাম। তাও মানে কোনো মানুষ টানুষ মানে কি কোনো মানুষের রিয়াকশনই আইছে না। আর কলেজের টাইমে যায় হারি নাই, দুই একটা আছে, তাও চায় না। গরিব মানুষ না আমরা, ওই জন্য চায় না। গাড়ি দেহাও চায় না, আমাকে দেহাও চায় না। কোনো চাও তো লাগে আমাকে দেখে হাইরা যে চায়া দেখি চেহারা চিউ কালা না, এই জন্য মানুষ মানে চায়ও না দেহেও না। সুন্দর হইতাম, চায় থেকে দেখতো। তলে নিনজা যে ট্যাক্স ট্রেনার থাকতো, গাড়ি দেখতো সবাই। তো রিয়াকশনটা আরো বেশি ভালো হইতো, ভিডিওগুলোর মধ্যে ভিউ আসতো। তা গাইস, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আপনারা আমাকে পুরো সাপোর্ট দিয়ে সাপোর্ট করলে আমি আরো ভিডিওগুলো আরো রিয়াকশন আনার জন্য পুরো চেষ্টা করবো। তা আপনারা আমাকে পুরো সাপোর্ট করেন আর ভিডিওটা দেখেন। কিছু রিয়াকশন আইছে না না ভিডিওটার মধ্যে। তা আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। যদি মজা লাগে থাকে কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন। Cabin fever's pulling me. I want to hold on to something greater. I feel the waves come crashing in. I'm drowning, drowning, drowning. Drowning, drowning, drowning. Drowning, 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 मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा। हाँ ये कर लो पहले। मैं मरी जाऊंगा भगवान।